আমরা যারা হাউসওয়াইফ রয়েছি তাদের কিন্তু সংসারের সারাদিন হাজার কাজ করতে হয়। কিছু কিছু টিপস আর ট্রিক্স যদি জানা থাকে তাহলে সংসারের কাজ তাড়াতাড়ি শেষ করে নিজের জন্য কিছুটা সময় বের করা যায়। আজকে সেই রকমই গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস নিয়ে হাজির হয়েছি, যেগুলো অ্যাপ্লাই করে আপনাদের সংসারের কাজ নিমিষের মধ্যে শেষ করে নিজের জন্য কিছুটা সময় বের করতে পারবেন। চলুন শুরু করা যাক। হ্যালো সবাইকে, কিচেন টিপস সেন্টারে অন্য একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই কাজটা এখনও করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটাও বাজিয়ে দিবেন, যাতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওগুলো যদি ইউজফুল বলে মনে হয় তাহলে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই দেখার সুযোগ পায়। আজকের টিপস নাম্বার 1 হচ্ছে এই ঝাড়ু নিয়ে। ঝাড়ু নতুন অবস্থায় কিন্তু অনেকটাই ময়লা বের হয়। এই ঝাড়ু দিয়ে যদি আমরা রুম পরিষ্কার করি, পরিষ্কার না হয়ে অপরিষ্কার বেশি হয়। তাই কি করতে পারেন, ঝাড়ুটা রৌদ্রতে ভালো করে শুকিয়ে নেবেন। না হলে রৌদ্রর ব্যবস্থা যদি না থাকে তাহলে গ্যাসের চুলি যখন গরম থাকবে সেখানে 10 মিনিটের মতো রেখে দিতে পারেন। সুন্দর করে এটা শুকানোর পর একটি পুরনো চিরুনি নিয়ে নেবেন। চিরুনি দিয়ে আঁচড়িয়ে খুব সহজেই ঝাড়ুর সমস্ত ময়লা এই ফুলগুলো চলে যাবে। আপনার ঝাড়ু চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর আঁচড়িয়ে এটাকে পরিষ্কার করতে হবে না, পানি দিয়ে ধুয়েও শুকাতে হবে না। পানি দিয়ে ধুয়ে শুকাইয়ে আস্তে ঝাড়ু পরিষ্কার করলে কিন্তু ঝাড়ুর অনেকগুলো ভেঙে যাওয়ার পর ঝাড়ুটা নষ্ট হয়ে যায়। তো আজকের এই টিপসটি অ্যাপ্লাই করে এই ঝাড়ু ইউজ করবেন, দেখবেন ঝাড়ুর থেকে খুব সহজে ময়লাগুলো চলে যাবে। আপনার ঝাড়ু নষ্ট হবে না, অনেক দিন আপনি এই ঝাড়ু ইউজ করতে পারবেন। আশা করছি আজকের টিপসটি অনেকেরই কাজে আসবে, কারণ এরকম ইউজফুল টিপস আমি অ্যাপ্লাই করে সংসারের কাজগুলো করি, সেই জন্য এগুলো সহজ বলে মনে হয়, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করি। দেখতে পাচ্ছেন কত সহজে কতগুলো ময়লা আমার ঝাড়ুর থেকে চলে গেছে। আমি সুন্দরভাবে আস্তে সহজেই এই ঝাড়ুর সমস্ত ময়লাগুলো ফেলে দিচ্ছি। এখন আর ময়লা নেই, একদমই ময়লাগুলো চলে গেছে, ঝাড়ুটা একদম পরিষ্কার হয়ে গেছে। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। যাক পরবর্তী টিপসে। টিপস নাম্বার 2, রান্নাঘরে বিভিন্ন রকমের তেল আমরা খেয়ে থাকি। সয়াবিন তেলে হোক, সরষের তেলে হোক, সফলা গোল্ডে হোক, অলিভ অয়েলে হোক, এগুলো তেল আমরা স্টোর করে রেখে থাকি। তো সেই তেলগুলো যদি এই ভিম লিকুইডের বোতলগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে এগুলোতে ভরে নেই, তাহলে কিন্তু অনেকটাই তেল অপচয় কম হয় আর তেলগুলো ভালো থাকে। এগুলোর তো ঢাকনা নেই, তাই একটি ফয়েল পেপার দিয়ে এভাবে ঢাকনা বানিয়ে রাত্রিবেলা যদি রেখে দেন তাহলে কিন্তু টিকটিকে তেলাপোকায় আর মুখ দিতে পারবে না। আশা করছি টিপসটি অনেকেরই কাজে আসবে। যাক পরবর্তী টিপসে। টিপস নাম্বার 3, এ হচ্ছে বেলন চাকলি। যেহেতু এই বেলন চাকলি দিয়ে রুটি, পরোটা এগুলো বানানো হয়, সেই জন্য তেলাপোকা টিকটিকের আকর্ষণটা বেশি থাকে এই চাকলি বেলনের মধ্যে। তাই বেলন চাকলিটা ভালোভাবে রাখতে হবে, না হলে আপনার যখন দরকার হবে আপনি কিন্তু হুট করে রুটি পরোটা বানাতে পারবেন না। এটা আপনার পরিষ্কার করতে হবে, শুকাতে হবে, তারপর রুটি পরোটা যদি বানাতে যান আপনার অনেকটা টাইম চলে যাবে। তাড়াহুড়ার সময় কিন্তু এগুলো পরিষ্কার করে তারপর শুকিয়ে রুটি পরোটা বানানোর একদমই সময় থাকে না। তাই আগের থেকে বেলন চাকলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রৌদ্রতে শুকিয়ে নেবেন। রৌদ্রর ব্যবস্থা যদি না থাকে এভাবে গ্যাসের মধ্যে 10 সেকেন্ডের মতো সেঁকে নেবেন, যাতে করে বেলন চাকলির মশরটা চলে যায়। না হলে এটা যখন রেখে দিবেন ফাঙ্গাস পড়ে যাবে। দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। আমি একটি পুরনো পিলো কভার নিয়েছি। এই পিলো কভারের মধ্যে এই বেলন চাকলি আমি এখন রেখে দেব। এটা পরিষ্কার করে নিয়েছি, অবশ্যই পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপর পিলো কভারের মধ্যে আপনার বেলন আর চাকলিটা এভাবে রান্নাঘরে যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। এতে করে এটার তেলাপোকা টিকটিকে হাঁটাচলা করতে পারবে না, সুরক্ষিত থাকবে। আর যখনই আপনার দরকার আপনি হুট করে তাড়াতাড়ি করে আপনি রুটি পরোটায় হোক বানিয়ে নিতে পারবেন। টিপস ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যাক পরবর্তী টিপসে। টিপস নাম্বার 4, এরকম লবণদানি কিন্তু সবার ডাইনিংয়ে 1-2টি করে থাকে। পিঙ্ক সল্ট খাওয়ার জন্যই হোক, সল্ট খাওয়ার জন্যই হোক, ব্ল্যাক সল্টের জন্যই হোক, বিভিন্ন রকমের এরকম লবণদানি আমরা রেখে থাকি। এটার মধ্যে আমি পিঙ্ক সল্ট রেখেছি। এটার কিন্তু অলরেডি ঢাকনা রয়েছে, তবু কিন্তু এটার ওপরে মাছি এগুলো বসে থাকে। তাই আমি কি করি, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে টেম্পোরারি ঢাকনা বানিয়ে এটার উপরে রেখে দেই। আমার যখন দরকার আমি নিয়ে আবার
ঢাকনাটা রেখে দেয়। আমার বাচ্চাদেরকেও আমি এভাবে শিখিয়েছি, কারণ এটার উপরে অনেক সময় আমি দেখেছি মাছি বসে। মাছি বসলে কিন্তু খুবই বিরক্ত লাগে, আর মাছিয়ে কিন্তু জীবাণু ছড়ায়। সেই জন্য টেম্পোরারি ঢাকনা যদি এভাবে আমরা উপরে দিয়ে রেখে দেই, তাহলে কিন্তু মাছি, তেলাপোকা এগুলো বসতে পারবে না, এটা আনহেলদি হতে পারবে না। আশা করছি এই টিপসটিও ভালো লাগছে। যাক পরবর্তী টিপস, যারা গ্লোভস পরে কাজ করেন তাদের জন্য এই টিপসটি শেয়ার করছি। হাতে গ্লোভস পরার আগে অবশ্যই হাতে অল্প পাউডার মাখিয়ে নিতে পারেন। যে কোনো পাউডার হতে পারে, 2 হাতে ভালো করে পাউডার মাখিয়ে গ্লোভস পরে নেবেন। আপনার গ্লোভসও ভালো থাকবে, আপনার হাতও ঘামবে না, আপনি গ্লোভস দিয়ে কাজ করে আরাম পাবেন। আশা করছি এই টিপসটি অনেকেরই কাজে আসবে। যাক পরবর্তী টিপসে এবং লাস্ট টিপসে, গরম মশলা। এই মশলাগুলোতে আছে জিরা, জয়ত্রী, জয়ফল, দালচিনি, গোলমরিচ, লবঙ্গ, তারপর আছে ইলাচি। সমস্ত মশলাগুলো আমি বেশ কিছুক্ষণ রৌদ্রতে শুকিয়ে নিচ্ছি। যাদের রৌদ্রর ব্যবস্থা নেই তারা টেলে নিলেও হবে। তারপর আমি গরম তাওয়ার মধ্যে, শুকনো তাওয়ার মধ্যে ভালো করে এই জিরাগুলো টেলে নেব। জিরাগুলো অল্প টেলে নেওয়ার পরে খুবই বেশি মুচমুচে হয়ে যাবে, কারণ এগুলো অলরেডি রৌদ্রতে শুকিয়ে নিচ্ছি। জিরাগুলো আমি হালকা শুকনো তাওয়ার মধ্যে ভেজে নিচ্ছি। অলরেডি জিরাগুলো কিন্তু মুচমুচে হয়ে গেছে, কারণ অনেক সময় রৌদ্রতে ছিল। অল্প টেলে নিচ্ছি, কারণ অল্প টেলে নিলে সুন্দর একটি ফ্লেভার বের হয়। এভাবে টেলে নিয়ে আমি অন্য একটি প্লেটে ট্রান্সফার করে নিব। এখন গরম মশলাগুলো এভাবে আমি টেলে রেখে দিব। এভাবে গরম মশলা নিজে করে নিলে কিন্তু বাজার থেকে কিনে আনার কোনো দরকার হয় না, কারণ নিজে করা মশলার যেটা ফ্লেভার, যারা নিজে মশলা বানিয়ে খান তারা অবশ্যই জানেন এটার ফ্লেভার, এটার টেস্ট কেমন। একবার এভাবে গরম মশলা বানিয়ে নিজে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এটার নির্দিষ্ট কোনো কিন্তু পরিমাণ নেই যে আমি এতটুক নিচ্ছি, আপনার এতটুক নিতে হবে। আমি সংখ্যায় বাড়িয়ে নিচ্ছি, আপনি সংখ্যায় কম করেও নিতে পারেন। সমস্তগুলো নিলে হয়ে যাবে। তারপর এভাবে রেখে দিলে যখন আমরা কোনো ট্রিপে যাই বা পিকনিকে যাই বা কোনো জায়গায় গিয়ে হোটেলে লজে থাকতে হয়, তাহলে এভাবে যদি আপনি নিয়ে যান, যখন আপনার দরকার হবে, বাচ্চারা যদি সাথে যায়, বাচ্চারা কিন্তু চিকেন, মাংস পছন্দ করে। মাংসর মধ্যে, চিকেনের মধ্যে কিন্তু গরম মশলা না দিলে সেটা টেস্ট হয় না বা সেটার ফ্লেভার আসে না। তাই কি করতে পারেন, এরকম তেলে রৌদ্রতে শুকিয়ে নিয়ে যেতে পারেন। সেখানে মিক্সার গ্রাইন্ডার না নিলেও কিভাবে গরম মশলা ঝটপট আপনি রেডি করে নিতে পারবেন সেই টিপসটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। জিরা, গরম মশলা টেলে নেওয়া হয়ে গেছে। এখন আজকে শিলপাটা, মিক্সার ছাড়াই কিভাবে ঝটপট গরম মশলার গুঁড়া করে নিতে পারেন সেই টিপসটি আমি শেয়ার করব। আজকের টিপসটি দেখার পর একদম আশ্চর্য হয়ে যাবেন যে এভাবেও কি সম্ভব। সত্যি এভাবেও সম্ভব হয়। একটি পলিথিন যদি থাকে আর যদি শুকনো মশলা আপনার কাছে থাকে, তাহলে যখন তখন যেখানে সেখানে একটি তালা যদি থাকে, এই তালা দিয়ে আপনি মিনিটের মধ্যেই গরম মশলা, জিরার গুঁড়ো করে নিতে পারবেন। এগুলো কিন্তু অলরেডি মুচমুচে হয়ে গেছে। একটি পাথর বা শিল যদি আপনার হাতে থাকে, সেটা দিয়েও কিন্তু আপনার এই মুচমুচে মশলা গুঁড়া করে নিতে পারবেন। এই মশলাগুলো কিন্তু একদম মিহি হওয়ার দরকার নেই। এগুলো হালকা থেতো করে নেওয়ার পরে কিন্তু সমস্ত ফ্লেভার বের হয়ে আসবে। আপনি যে কোনো রেসিপিতে ইউজ করতে পারবেন। ধরেন আপনি কোনো জায়গায় পিকনিকে গেছেন, সেখানে তো আর মিক্সার গ্রাইন্ডার, শিলপাটা নিয়ে যান নাই, আপনার গরম মশলার গুঁড়াও নিয়ে যান নাই, তখন এভাবে গরম মশলার গুঁড়া করে আপনি ঝটপট যে কোনো রেসিপিতে ইউজ করতে পারবেন। টাটকা ফ্লেভার আসবে। তো আশা করছি আজকের এই টিপসটি অনেকেরই কাজে আসবে, কারণ এরকম টিপস কিন্তু অনেকেই খুঁজে থাকে। তো টিপস ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে অনেকেই দেখার সুযোগ পায়। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ভালো লাগলে কিচেন টিপস সেন্টারের পাশে থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।